বন্ধুরা, এই সাহসী ছেলেটার কাণ্ড কারখানা দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। আসলে বন্ধুরা, এই ছেলেটির মা ছিল অনেক অসুস্থ। ছেলেটির মায়ের চিকিৎসা করাতে 10 লক্ষ টাকার প্রয়োজন। এখানকার একজন বলেছে, তুমি যদি গরম লোহাটার উপর পা দিয়ে খেলা দেখাতে পারবে তাহলে তোমাকে আমি 10 লক্ষ টাকা পুরস্কার দেবো। আগে পিছে কিছু না ভেবে তার মায়ের জন্য গরম লোহার উপর পা দিয়ে খেলা দেখাতে রাজি হয়ে যায়। অবশেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরা অবাক হয়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। অবশেষে তো ছেলেটি গরম লোহাতে পা দিয়ে খেলা দেখিয়ে দেয় আর ছেলেটির পায়ের কিছুই হয় না আর 10 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যায়।